সমুদ্রের তীরে এসে অনুভূতিটা আজ যেন সুন্দরের সঙ্গে মিলে মিশে একাকার হয়ে গেছে। আজ কেন যেন পৃথিবীটাকে ফুলের মতো সুন্দর লাগছে। সেই তুমি নেই কাছে, তবু কোথায় যেন তোমার প্রচ্ছন্ন ছায়া হাতছানি দিয়ে ডাকছে, বলছে এই তো আমি আছি, তোমার কাছাকাছি আছি। কোথাও তুমি নেই, তবু যেন মিশে আছো ভালো লাগার অনুভূতিতে। সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র, দক্ষিণা বাতাস বয়ে চলেছে, তালে তালে নেচে চলেছে ঢেউগুলো। মনে পড়ে সেই যে একদিন, যেদিন তোমার সাথে আমার প্রথম দেখা। তুমি তোমার নাম বলেছিলে মারমেইড, অর্থাৎ মৎস্যকন্যা। আমি হেসে বলেছিলাম আমি তোমার নাম দিলাম জলকন্যা। তবে সমুদ্রের জল নয়, একেবারেই হৃদয়ের লাল নোনা জল। সেখানে প্রতিনিয়ত শুধু তুমি সাঁতার কেটে চলেছ। শুনে মুগ্ধ হয়ে তাকিয়েছিলে, বলেছিলে চমৎকার, ঠিক যেন ঝর্ণার কলধ্বনি। আমার হাত ধরে তুমি বলেছিলে চলো তোমাকে রং দেখাবো, প্রাগৈতিহাসিক রং। ওই যে নীল আকাশের নীল আর সাগরের নীল, ওরা বড় প্রাচীন। জানো তো, কবে যেন বিধাতা তুলির আঁচড়ে আকাশটাকে নীল রঙে রাঙিয়ে দিয়েছিল, তারপর তুলিটা সমুদ্রের জলে ধুয়েছিল, আর সেই থেকে ওদের রং এক, আর ওদের সখ্যতাও। আজও আছে ওরা সেই প্রথম দিনের মতো। লক্ষ কোটি বছরের রোদেও ঝলসে যায়নি রং। রোদ পেলে রংটা যেন আরো জীবন্ত হয়ে ওঠে। পৃথিবীর সবচেয়ে প্রাচীন শব্দ শুনেছ? চলো সমুদ্রের তীরে, একেবারে আমার বাড়ির আঙিনায় ঝরঝর করে ঝরে পড়ছে ঢেউয়ের শব্দ, প্রাচীন শব্দ। তোমাকে নিয়ে যাবে অতীত যুগান্তরের কাছে, সৃষ্টির একেবারে সদ্য সীমানায়। সেখানে ঢেউয়ের মাঝে পৃথিবীকে দেখবে নবজাত হরিণ শাবকের মতো চপলতায় দৃপ্ত নটবর নটরাজের ভঙ্গিমায়। কোন ভাবের অন্তরালে হারিয়ে গিয়েছিলাম সেদিন। দৃষ্টিতে ছিল অসীম মুগ্ধতা, অন্তরে ছিল নতুনকে জানার উচ্ছ্বাস, আর তোমাকে কাছে পাওয়ার আনন্দ। দূরে তাকিয়েছিলেন, হারিয়ে গিয়েছিলাম রূপকথার সেই প্রেমের রাজ্যে, একেবারে কিউপিডের দেশে। তারপর অনেকক্ষণ পরে নিজেকে যখন ফিরে পেলেন, তাকিয়ে দেখি তুমি নেই। দিগন্ত রেখায় ধু ধু করছে সমুদ্র, শুধু ঢেউ আর ঢেউ, বিরহের ঢেউ, বেদনার ঢেউ, আর হৃদয়ে রক্তের লাল ঢেউ। সেই থেকে আজও যখন সমুদ্র দেখি, শুধু তোমাকেই খুঁজি।